সাগর লেটস গো, সাগর লেটস গো, গো গো গো। ইয়েস। Hello guys, assalamu alaikum, what is up, welcome to my official Facebook page Marles। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো যাইতেছি এখন মিন্টু রোডে একটা ঘুরান দিতে, সাথে আমার ফ্রেন্ড আছে। হ্যাঁ হ্যাঁ দোস্ত, দেখা যায় তোরে। 7:19 বাজে। ভালোই শীতের বৃষ্টিটা আর কি নামছে আজকে প্রপারলি। সারাদিন বৃষ্টি হয়েছে ঢাকায়, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। পুরা শীত শীত নামতেছে আর কি। ও এই বিল্ডিংটা তো সুন্দর মতো সাজাইছে, সেই লাগতেছে দেখতে। না ভাইজার লাগাই দিতে হইব। পুরা বৃষ্টির পানিগুলা একদম ভাইজার খুলে রাখলে গালে মুখে এসা লাগতেছে, এমন একটা অবস্থা। ভালোই বৃষ্টি পড়লো আজকে, ভালো বৃষ্টি পড়ছে, ভালো। এখন ভাইজার গলায় যেতেছে বৃষ্টির পানিতে। ক্যামেরা দেখা যেতেছে কিনা বুঝতেছি না, বাট ভালোই বৃষ্টি আছে। বাজে কয়টা? 7:18। এই তো জানতাম আমার ফ্রেন্ড মারবো রং। ছাত্রলীগ না, ছাত্রলীগরা আবার বেশি রুলস টুলস মানে না। এখন কি করুম, বন্ধু ছাত্রলীগ। ভালোই শুক্রবার আজকে, বৃষ্টি, রাস্তাঘাট ফাঁকা, সেই লাগতেছে। এই চল চল। মিন্টু রোডের আজকাল মানুষ কই, সব দিকে গাড়ি পার্কিং করা।